আসসালামু আলাইকুম। আমরা হরহামেশাই মানুষের মধ্যে বিভিন্ন কথাবার্তা বলে থাকি। সেই কথার মাধ্যমে কেউ মানুষের কাছে প্রিয় হয়ে ওঠে, আবার কেউ অপ্রিয় হয়ে ওঠে। তো চলুন আজকে কোরআনের আলোকে কথা বলার আদব সম্পর্কে জেনে নেই। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, কথা বলার পূর্বে সালাম দেওয়া। সূরা নূর 61 নম্বর আয়াত। নাম্বার 2, সতর্কতার সাথে কথা বলা, কেননা এই প্রতিটি কথা আল্লাহ রেকর্ড করে রাখেন। সূরা কাফ 18 নম্বর আয়াত। নাম্বার 3, সুন্দরভাবে ও উত্তম রূপে কথা বলা। সূরা বাকারা 83 নম্বর আয়াত। নাম্বার 4, অনর্থক ও বাজে কথা পরিহার করা। সূরা নূর 3 নম্বর আয়াত। নাম্বার 5, কণ্ঠস্বর নিচু করে কথা বলা। সূরা লোকমান 19 ও সূরা হুজরাত 2 থেকে 3 নম্বর আয়াত। নাম্বার 6, বুদ্ধি খাটিয়ে কথা বলা। সূরা নামাল 125 নম্বর আয়াত। নাম্বার 7, সঠিক কথা বলা ও পাপ মোচনের দোয়া উন্মুক্ত করা। সূরা আজহাব 71 থেকে 72 নম্বর আয়াত। নাম্বার 8, গাধার মতো কর্তন স্বরে কথা না বলা। সূরা লোকমান 19 নম্বর আয়াত। নাম্বার 9, উত্তম কথা বলে শত্রুকে বন্ধুতে পরিণত করা। সূরা হামিম হাজাদ 34। নাম্বার 10, উত্তম কথার দাওয়াত দেওয়া। সূরা হামিম শাহজাদ 34। নাম্বার 11, ইমানদারের কথা ও কাজ এক হওয়া। সূরা সফ 2 নম্বর আয়াত। নাম্বার 12, পরিবারের সদস্যের প্রতি ক্ষমানীতি অবলম্বন করা। সূরা আরাফ 199 নম্বর আয়াত। নাম্বার 13, মেয়েরা পরপুরুষের সাথে ইনিয়ে বিনিয়ে আহ্লাদিভাবে কথা না বলা, তবে সুন্দর ও ভদ্র ভাষায় কথা বলা। সূরা আহজাব 32 নম্বর আয়াত। নাম্বার 14, মূর্খ ও অজ্ঞদের সাধ্যমতো এড়িয়ে চলা। সূরা ফুরকান 63 নম্বর আয়াত। নাম্বার 15, সকল মুসলমানদের সাথে সুন্দর করে কথা বলা। সূরা বাকারা 73 নম্বর আয়াত। সহিহ বুখারী 3461 নম্বর আয়াতে বলা হয়েছে, আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কথা পৌঁছে দাও, তা যদি এক আয়াত হয়, তাই এই কথাটা পৌঁছে দিন সবার কাছে। আল্লাহ আমাদের সবাইকে এই কথা বলার আদবগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমিন।